কোন ফ্রিজটা শুরু ভীষণের আপনার 180 লিটার দিয়ে শুরু করব আমরা। 150 লিটারটা হয় ডিসপ্লেতে নাই, বাট 180 লিটার দিয়ে শুরু করব। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আরও কিছু কালার দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার ভীষণের আরএফএল ব্র্যান্ডের একটা ফ্রিজ। 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্সেল গ্যারান্টি 4 বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে যেখানে থাকেন, রাঙামাটির পাহাড়ের উপরে যদি থাকেন, ভীষণ ফ্রিজ নিয়ে ওইখানে বাসায় সার্ভিস দিয়ে আসবে। বাসায় হোম সার্ভিস করে দিয়ে আসবে। 35,600 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট দিব, এবং আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো অনার আছে। মাত্র 800 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি দেবে। মাত্র 800 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ। এবং আপনার 28,400 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, 20% ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিও নাম বলবো তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে। বর্তমানে এমআরপি হচ্ছে 38,400 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট মাত্র 30,700 টাকা অনলি, মাত্র 30,700। কালার প্রিন্ট अवेलेबल আছে। আচ্ছা, ভীষণের কিন্তু একটা কথা বলে রাখি, যেহেতু আমার ক্যামেরা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ভীষণ ফ্রিজগুলো নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করেছেন ভাই আমরা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজগুলো দেখি, কিন্তু ভীষণ কি ফ্রিজগুলো আছে এবং কোথায় গেলে সবগুলো ব্র্যান্ডের মানে সবগুলো মডেলগুলো পাওয়া যাবে, তাদের জন্য আজকে ভিডিও খুবই হেল্পফুল হবে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সাহায্য করবেন নাইম ভাই। নাইম ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শোরুমের নাম এবং লোকেশন এটা ক্লিয়ার। আমাদের শোরুমের নামটা হচ্ছে G.H.P Electronics, যেটা ভাইও সব বলে আর কি। নিচতলা থেকে 5 তলার মধ্যে আমাদের শোরুম। সায়দাবাদ জনগণের ঢালে আসলেই নাসির টাওয়ার বললে হবে বড় ভাই। আচ্ছা, বেশ, আমি যেমনটা বলছিলাম ভীষণের একটু যে মডেলগুলো প্রয়োজন হয়, আপনার অনেকে বাজেট হয়ে ওঠে না, তার জন্য কিন্তু আজকে এই ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। তাদের এখানে মডেলে কি মডেলগুলো আছে, কোনটার প্রাইস কত, সবগুলো দেখানোর চেষ্টা করবো। তার আগে বলে রাখি, আপনার চ্যানেল যারা নতুন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনে ক্লিক করতে একদিন ভুলবেন না। তো চলুন ফের কথা আমরা চ্যানেল শুরু করা যাক আজকে ভিডিও। কিন্তু আমরা একটু পরে চলে আসি মূল ভিডিওতে। আজকে বড় কথা শুরু করতে যাচ্ছে ভীষণের ছোট ফ্রিজ দিয়ে। ভাই কোন ফ্রিজটা শুরু? ভীষণের আপনার 180 লিটার দিয়ে শুরু করব আমরা। 150 লিটারটা হয় ডিসপ্লেতে নাই, বাট 180 লিটার দিয়ে শুরু করব। দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আরও কিছু কালার দেওয়া যাবে। এটা হচ্ছে আপনার ভীষণের আরএফএল ব্র্যান্ডের একটা ফ্রিজ। 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে, পার্সেল গ্যারান্টি 4 বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশে যেখানে থাকেন, রাঙামাটির পাহাড়ের উপরে যদি থাকেন, ভীষণ ফ্রিজ নিয়ে ওইখানে বাসায় সার্ভিস দিয়ে আসবে। বাসায় হোম সার্ভিস করে দিয়ে আসবে। এনার্জি মোড আছে, মাত্র 90 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে। এবং RC600 মডেল আপনার যে গ্যাসটা ইউজ করার কারণে কিন্তু আপনার ঠান্ডাটা খুব দ্রুত হয়। যদি ভিতরে একটু দেখাই, এই হচ্ছে আপনার ডিপ, এই হচ্ছে নর্মাল D5050। এই ফ্রিজগুলো কিন্তু খুব আপনার দেখা যায় যে এই যে প্লাস্টিকটা ইউজ করে, এটাকে বলা হয় যে ভার্জিন প্লাস্টিক বলা হয়, কারণ একটা অন্যটা কালার নিয়ে আসতে হলে ওটাকে কালারিং করতে হয়। বাট এই প্লাস্টিকটা হচ্ছে যেই কালারে আসে ওই কালার ডাইরেক্ট ওরা এটা করে দেয়, যাতে আপনার প্লাস্টিকের মানটা ভালো থাকে। এটা কোনো খাবার দুর্গন্ধ হবে না, এবং কোনো খাবারের কোনো ব্যাকটেরিয়া থাকবে না এটার মধ্যে। এটার এমআরপি হচ্ছে মাত্র 35,600 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট দিব, এবং আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরো অনার আছে। মাত্র 800 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি দেবে। মাত্র 800 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ। এবং আপনার 28,400 টাকা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, 20% ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিও নাম বলবো তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে। আচ্ছা, আমি ভীষণ ফ্রিজগুলো শুরু করার আগে আমি যদি কালারগুলো একটু দেখাই, মানে এক নজর কালারগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। অনেকে কিন্তু আশায় থাকে যে আমি আমার ঘরটা সাজাবো মনের মতো ফ্রিজ দিয়ে, তাদের জন্য একটু কালারগুলো একটু দেখে, কালার কম্বিনেশনগুলো একটু দেখেন, কত সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এখন আমরা নেই ফ্রিজটা দেখবো। এটা মডেলটা কত ভাইয়া? এটা হচ্ছে 222 লিটার। এটা 222 লিটারের মধ্যে, এবং আপনার ব্ল্যাকের মধ্যে ব্লু, খুব সুন্দর একটা কালার। এবং আপনার 100% কপার কন্ডেন্সার ইউজ করবে, 100% কপার কন্ডেন্সার। যদি ভিতরটা একটু দেখা দিই, এই হচ্ছে আপনার ডিপ, যাদের একটু বড় চাচ্ছেন, আর এই হচ্ছে নর্মালটা। ভীষণের প্রত্যেকটা ফ্রিজে নর্মাল D5050 হয়, এবং আপনার খাবারের মানটা খুব ভালো থাকে। প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি অনলি সেম থাকবে। এটা বর্তমান বাজার মূল্য এমআরপি হচ্ছে 38,400 টাকা, 20% ডিসকাউন্ট দিচ্ছি। 20% ডিসকাউন্ট মাত্র 30,700 টাকা অনলি, মাত্র 30,700। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ভীষণের কিন্তু একটা কথা বলে রাখি, যেহেতু আমার ক্যামেরা আমাদের চোখে যে রেজলিউশন, ওই রেজলিউশন ক্যামেরা কিন্তু ধরা পড়ে না, কিন্তু বাস্তবে হয়তো আপনারা দেখলে কালারটা দেখবেন, মানে ক্যামেরাতে কিন্তু বুঝে যেতেছে কতটুকু পরিমাণ মানে আকর্ষণ করছে কালারগুলো। আপনার সরাসরি আসলে আরো ভালো লাগবে। এই কালারটা দেখবে আরো জোস। এটার মডেলটা কত? এটা হচ্ছে 200 লিটার একটা ফ্রিজ, ভীষণ 200 লিটার। এটাও নর্মাল D5050। যদি ভিতরটা দেখা দিই, এই হচ্ছে আপনার ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল। আপনার প্রোডাক্ট নিয়ে টেনশন করতে হবে না বড় ভাইয়া। আপনার যে দোকান থেকে প্রোডাক্ট কিনতেছেন, আল্লাহর রহমতে সুনামের সাথে 12 বছর যত ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ। প্রোডাক্ট অবশ্যই যেটা বলবেন, যেটা দেখবেন ওটাই যাবে। এবং সার্ভিসের জন্য 100% আমাদেরকে পাবেন। এটা এমআরপি হচ্ছে 36,900, 20% ডিসকাউন্টে 29,500 টাকা, এবং আপনার সারা বাংলাদেশ মাত্র 800 টাকা ডেলিভারি। আচ্ছা, ভীষণ কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশের মানুষের চাহিদা কথা ভেবে কিন্তু তারা এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো করছে। কারণ বর্তমানে কিন্তু মহিলারা এমনকি ঘর সুন্দর করার জন্য বা আপনার প্রয়োজনীয় একটা জিনিসের পাশাপাশি ঘরটা একটু সাজানোর জন্য এই জন্য ফ্রিজগুলো খুব প্রয়োজন হয় আর কি। আচ্ছা, আমরা দেখতেছি একটা মিরর, পুরো আয়নার মধ্যে একবারে সুন্দর একটা জবা ফুল। এই দিকটা আমাকে স্পষ্ট দেখা যাইতেছে।
মানে একটা কিন্তু মিররের মতো বলা চলে আর কি। এটার একটু ভিতর দিকে, এটা হচ্ছে 217 লিটার একটা ফ্রিজ, যদি ভিতরটা দেখা দিই, এই হচ্ছে আপনার ডিপ, ডিপের মধ্যে ট্রে আছে, ট্রেগুলো খুলে ইউজ করা যাবে, ট্রের সাথেও ইউজ করতে পারবে। আচ্ছা, আর এই হচ্ছে নরমালটা। ফ্রিজে কিন্তু একদম নরমালের মতো, মানে কেমন একটা সাজগোজ নাই, ভিতর দিক দিয়ে একদম নরমালের মতো, কিন্তু জায়গা কিন্তু অনেক। হ্যাঁ, জায়গা ভালো ইউজ করে। হ্যাঁ, মানে ওনারা কিন্তু বেশি কাপ জাবে ইউজ করে না, জাস্ট আপনার যেটা প্রয়োজন ওটাই একটু অবশ্যই। এটা এমআরপি হচ্ছে 38,400, 20% ডিসকাউন্টে মাত্র 30,700 টাকা মাত্র। আচ্ছা, অনেক কিছু কম করেছেন ভাই, আমরা এইগুলো নিয়ে ভেঙে যাওয়ার চান্স আছে কিনা একটু? না, এগুলো 100% আপনার গ্লাস, সম্পূর্ণ টেম্পার গ্লাস। আমাদের মতো প্রাপ্তবয়স্ক যদি করে হাতুড়ি দিয়ে মারতে ভাঙবে, ছোটখাটো বাচ্চাদের ওই ছোট ঘরে বাড়িতে ভাঙবে না এগুলো। এগুলো অনেক টেম্পার গ্লাস এগুলো। এরপর দেখাবো হচ্ছে 280 লিটারের মধ্যে, 280 লিটারের মধ্যে খুবই সুন্দর একটা ফ্রিজ। তোমরা ভিডিও করি আমি একটা তাকায় থেকে, কারণ দেখেন মানে দরজাটা খুব সুন্দর ডিজাইন করছে, খুব ডিজাইন করছে, মনে হচ্ছে থেকে আমার টাচ সিস্টেম মনে হচ্ছে। হ্যাঁ, অবশ্যই। দেখেন মাশাআল্লাহ, উপর হবে ডিপ, খুব বড় একটা জায়গা। হ্যাঁ, বড়। মানে যদি আপনি ফ্রিজ কিনতে চান, মানে অলরাউন্ড ফ্রিজ, মানে প্রয়োজনে যেখান থেকে দেখেন, এই ফ্রিজটা একটু দেখার চেষ্টা করবো, কারণ ফ্রিজটা কিন্তু ভিতরটা অনেক বড়, যেমন ডিপ তেমন নরমাল। সিস্টেমটা যদি দেখেন, মানে অনেকে কিন্তু অনেকগুলো একসাথে রাখতে পারে না, তাদের জন্য এই ফ্রিজটা কিন্তু বেটার। ইউজ করে ডিম রাখতে পারবে এগুলোতে, ইউজ করে ডিম রাখতে পারবেন। এটা বর্তমানে আমরা হচ্ছে 43,500 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 34,800 টাকা। 280 লিটারের মধ্যে কালার অ্যাভেলেবেল আছে। কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, এরপর দেখাবো হচ্ছে 280 মধ্যে মিরর, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল আছে 280 মধ্যে। যদি ভিতরটা একটু দেখাই দিই, উপর হবে ডিপ, নিচে হবে নরমাল। দেখেন এই পাঁচটা যে ডিজাইনটা দেখেন, মানে আর আনকমন করার জন্য মানে আর গর্জিয়াস করছে। হ্যাঁ, খুব সুন্দর, মানে গোল্ডের মধ্যে খুব দেখতে সুন্দর লাগে ডিজাইন, মানে সব আপনার এই মিরর আর মিরর ছাড়ার মধ্যে জাস্ট 1000 টাকা ডিফারেন্স। এটা হচ্ছে 34,800, এটা হচ্ছে 35,600 টাকা মাত্র। আচ্ছা, এই মিররটা কিন্তু অনেকটা টাচ মনে হয়, মনে হয় কি আমার ভিতরে মনে হয় লুকিংটা চেঞ্জ করে দিয়েছে, ফ্রিজে পুরো চেঞ্জ করে দিয়েছে। দেখেন এরপর দেখাবো 242 লিটারের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা হবে উপরে আপনার ডিপ, যাদের ডিপ বড় দরকার, আর হচ্ছে নরমাল, যাদের ডিপ বড় দরকার তাদের জন্য এটা। আরেকটা কথা বলে রাখি, ফ্রিজ কেনার ক্ষেত্রে আপনি লিটারটা বিবেচনা করবেন। অবশ্যই, এক এক ফ্রিজের লিটার অনুযায়ী প্রাইসটা হয়, প্রাইসটা হচ্ছে জি আপনার পছন্দ অনুযায়ী লিটার অনুযায়ী আপনি ফ্রিজটা দেখতে পারেন। আপনি অনেক সময় কিন্তু বাজেট হয়ে ওঠে না, তাদের জন্য আর কি ভাই কিন্তু সব ধরনের মডেলই রাখছে। অবশ্যই। হ্যাঁ, এটার বাজেটটা কত হবে? এটা আমার হচ্ছে 39,700, ডিসকাউন্ট দিয়ে 31,700 টাকা মাত্র। 31,700। এরপর দেখা হচ্ছে 252 লিটার একটা ফ্রিজ, এটা হচ্ছে 252 লিটার। এটা উপর হবে নরমাল। এটা আমি সব ধরনের ফ্রিজ রাখি যাতে কাস্টমার আমার কাছে সব কিছু নিতে পারে, মানে ভেজিটেবল দিয়ে করে দিয়েছে। হ্যাঁ, খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার ডিপের মধ্যে 4টা ডোয়ার আছে, ডোয়ারের সাথে ইউজ করতে পারবেন, ডোয়ার খুলেও আপনি ইউজ করতে পারবেন ইজি ভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা ইয়া। 252 লিটার, এমআরপি হচ্ছে 41,500, ডিসকাউন্ট দিয়ে 33,200 টাকা। 33,200। হ্যাঁ, কালারগুলো কিন্তু জুস, কালার পিন अवेलेबल আছে। তারপর দেখাবো ভীষণের সবথেকে বড় ফ্রিজ, 356 লিটার। এটা কিনলে ডিপ কিনতে মনে ভাই, কত বড় ডিপ ভাই, দেখেন কত বড় ডিপ আর কত বড় নরমাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইউজ প্রিমিয়াম বড় ফ্রিজ, মাশাআল্লাহ। মানে দামও খুব সীমিত, একদম সীমিত দাম। এই ফ্রিজ যদি ব্র্যান্ডের মধ্যে যান, লাখ মনে লাগে 1 লাখ টাকার কাছাকাছি। 1 লাখ টাকার মতো মাত্র ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে 40,500 টাকা মাত্র। কি বলেন ভাইয়া? মাত্র 40,500। 40,000 টাকা তাও? স্যার 41,500, 41,500 সর্বনিম্ন 41,500। 41,500। হ্যাঁ হ্যাঁ, কালার প্রিন্ট अवेलेबल আছে। একটু মিস্টেক হইছে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ 41,500। 41,500 টাকা। হ্যাঁ, এই কোয়ালিটিটা দেখেন, মানে একটু মানে এই পাঁচটা যে একটু প্রিমিয়াম কোয়ালিটির ব্রাশ আছে কি। আচ্ছা, এরপর দেখাবো হয় এখানে আরো দুইটা ফ্রিজ আছে। এটা হচ্ছে 240 লিটারের মধ্যে, এটা হচ্ছে 240 লিটারের ফ্রিজ। উপর হবে ডিপ, এই পার্টটা হচ্ছে ডিপ এটা, আর এই পার্টটা হচ্ছে নরমাল D50 240 লিটারের মধ্যে। এটাও আপনার কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। বর্তমান বাজার মূল্য হচ্ছে 40,400, ডিসকাউন্ট দিয়ে 32,300 টাকা মাত্র। এটা 32,300। এটা হচ্ছে আপনার 238 লিটারের মধ্যে, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। উপর হবে নরমাল এটা, আর নিচে হবে ডিপ। এটা হচ্ছে একটা ডয়ার আছে, সেটা ডয়ার খুলে ইউজ করতে পারবে, ডয়ারের সাথেও ইউজ করা যায়। 238 লিটারের মধ্যে। এটা আমার হচ্ছে 40,400 টাকা, ডিসকাউন্ট দিয়ে 32,300 টাকা। কিছু ডিপ ফ্রিজের কালেকশন আছে আমাদের এখানে। 300 লিটার, 350, 250, 255, 205 সব অ্যাভেলেবেল আছে পড়বে। এটা হচ্ছে 350 লিটার একটা ফ্রিজ, 2 দরজা ফ্রিজ, 43,500 টাকা। ধরেন আমার এই পাটা দরকার নেই আমার এখন, আমার এখানে যে খাবারটা এটা আমি জাস্ট নিয়ে নিচ্ছি, সেটা খুলতে হচ্ছে না। নাহলে পুরো দরজা যদি একসাথে থাকে পুরোটাই খুলতে হচ্ছে বারবার, তাহলে সমস্যা। এই জন্য 2 দরজা করছে। এটা ছোট দরজা হয় কি, মানে ছোটরা খুলতে পারে, বড়রাও খুলতে পারে। এটা 43,500 টাকা এমআরপি, ডিসকাউন্টে 35,200 টাকা মাত্র। আর এটা হচ্ছে 350 লিটার একটা ফ্রিজ। যদি ভিতরটা একটু দেখাই, হিউজ পরিমাণ বড় জায়গা। এই যে যেমন আপনার ভিতরে স্লাইডিং গ্লাস আছে। এটার সুবিধা হচ্ছে আপনার এই পাটটা দরকার, এই পাটটা খুলে নিলেন, ওই পাটটা থেকে ওই পাটটা খুলে নিলেন, ভিতরে স্লাইডিং গ্লাস দিচ্ছে। হ্যাঁ, আবার সহজ আর কেন হবে না। এমআরপি হচ্ছে আপনার 45,900 টাকা হচ্ছে এমআরপি, 20% ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি মাত্র 36,500 টাকা পড়বে। 36,500। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে 255 লিটার একটা ফ্রিজ, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা দেখাই দিই, হিউজ পরিমাণ জায়গা আছে ভাই, ডিপটা খুবই বড়।
এটা এমআরপি হচ্ছে 41,000 টাকা এমআরপি। এটা ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল কম আসবে। এটা ডিসকাউন্ট আসছে মাত্র 33,200 টাকা। 33,200 ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল সাশ্রয়ী। এখন দেখাবো 205, একদম নতুন একটা কালার আসছে, আরও কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা 205-এর মধ্যে, ভিতরটা দেখাই দিই, সুন্দর লাইট আছে এখানে। এটার এমআরপি হচ্ছে 35,490 টাকা। এটা ডিসকাউন্ট আসছে মাত্র 28,800 টাকা, মাত্র 28,800। কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। তারপর দেখা হচ্ছে 145 লিটারের মধ্যে, এটাও মোটামুটি ভালো প্রাইস আছে। এটার মধ্যে এমআরপি হচ্ছে 32,490। এটা কি ডিমের মধ্যে সবচেয়ে ছোট? এটা তো ছোট ডিম আছে ভাই। এটা ডিসকাউন্ট 26,300। এটা থেকে যেটা ছোট ডিসপ্লেতে নেয় ওটা পড়বে মাত্র 22,000 টাকা। এটা থেকে একটু ছোট 22,000 টাকা পড়বে। এটা 22,000 টাকা। আচ্ছা বিয়াস, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন। আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।